বাচ্চাটি এসে বলে ভাইয়া আমি এই সাইকেলটা বিক্রি করবো, আমার টাকা অনেক প্রয়োজন। লোকটি বলে কত টাকায় বিক্রি করবে? বাচ্চাটি বলে ভাইয়া 3000 টাকায়। লোকটি বলে আরে এই পুরোনো ভাঙা সাইকেল আমার 3000 টাকায়, আমি 1500 টাকা দিব। বাচ্চাটি বলে ভাইয়া আমার 3000 টাকা অনেক প্রয়োজন। তখন লোকটি বলে আমার কাছে 1500 টাকাই আছে, নিবি তো দে, না হলে এখান থেকে চলে যা। তখন বাচ্চাটি বলে ঠিক আছে ভাইয়া দাও। তখন লোকটি মনে মনে বলে 10,000 টাকার সাইকেল 1500 টাকা পেয়ে গেলাম। লোকটি বাড়ি চলে আসে, তাই মেয়ে থেকে বলে দেখ তোদের জন্য সাইকেল নিয়ে এসেছি। তখন বড় মেয়েটি বলে বাবা এটা তো জিসান আমার ফ্রেন্ডের সাইকেল। তখন এই ছোট মেয়েটি বলে হ্যাঁ বাবা, তার মায়ের অনেক শরীর খারাপ, তাই জন্য হয়তো সাইকেলটা বিক্রি করেছে। এটা শুনে লোকটি যা করলো এটার কথা আপনি অবাক হবে। কিন্তু সেটা দেখার আগে আপনি যদি আপনার মাকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপরে তখন এই লোকটি বাচ্চাটির কাছে গিয়ে তো সাইকেলটা ফেরত দিয়ে দেয় আর বাচ্চাটিকে 3000 টাকা দিয়ে দেয়। তো এই ভালো লোকটি যেন 1 লাইক করাই যায়।